তো H100s এর আমরা রিং পিস্টনের কাজ করতে ওয়ার্কশপে দিয়েছি। এবার আমরা মোবিল পাম্পের কাজ করব, মোবিল পাম্প রিপেয়ার। কিন্তু ভিতরের কাজ করব, এর আগেও কিন্তু কাজ করা হয়েছে। এখানে যে স্প্রিং আছে, এই স্প্রিং এবং বল এর মধ্যে কিন্তু নেট ঠিক মতো না থাকে, তাহলে কিন্তু এইদিকে মোবিল বের হতে গিয়ে এই নেটটাও জাম হয়ে যায়, যেটা স্প্রিং ওটাই নেট আর কি এখানকার জন্য, আউটপুট নেট। তো এখানে যখন ময়লা জাম হয়ে যায় তখন কিন্তু মোবিলটা ঠিক মতো সার্কুলার দিতে পারে না। মোবিল ট্যাঙ্কির পাইপের নেটটা যেন পরিষ্কার থাকে, তাহলে পরিষ্কার মোবিল আসবে। তো এই যে ভিতরে যেভাবে ঘুরছে, আসলে এখানেই তার কাজ। এটা আপ ডাউন করাতে এটা এই পিনিয়াম দ্বারায় ভিতরের খারাপ পিনিয়াম ঘোরায়, এবং এই জায়গায় যখন আপ ডাউন করে তখন ইনপুট মোবিল এবং আউটপুট করে দেয়। যখন নিচের দিকে ঠাসি দেয় তখন কিন্তু এই পাম্পের এই আউটপুট লাইন দিয়ে মোবিল বের হয়। ঠিক এইভাবে বাইক করতে হবে। এটা কিন্তু ছেড়ে দিলে স্প্রিং ছুটে যাবে। আর এখানকার যে রাবার, এই রাবার রিংটা কিন্তু ক্ষয় হয়ে গেলে বা ছিঁড়ে গেলে এই দিক দিয়ে কিন্তু মোবিল পড়ে। তো এখানে এই যে চলে আসছে, এটাই হচ্ছে মোবিল ইনপুট আউটপুটের কাজ করে। এখানে দুটো গ্রুপ করা আছে, একটা নিচু একটা উঁচু, অর্থাৎ আপ ডাউন। যে গ্রুপে ঠিক মতো না দিলে কিন্তু মোবিল পাম্প বাতিল হয়ে যায়। তো ইতিপূর্বে আমি এই কাজটা করে দিয়েছিলাম। এখানে কিন্তু গ্যাস ওয়েল্ডিং করে দিয়েছিলাম, পিতল গ্যাস, যা এখানে কিন্তু আবার এই পিতল গ্যাসের এটুকু ক্ষয় হয়ে গেছে। তো এই জায়গায় কিন্তু একটা রাউন্ড এরকম থাকবে উঁচু। তো এটার কাজ হলো, যখন এই মোবিল পাম্পের এই পিস্টনটা কাজ করবে ঠিক এরকমভাবে ঘুরবে যখন, তখন কিন্তু এই গ্রুপের মধ্যে কাজ করবে ঠিক এই জায়গায় এরকম। যা এই গ্রুপে এইভাবে আসছে, যখন এরকম আসবে তখন কিন্তু এরকম এটাকে সাপোর্ট করে দিবে এবং আবার পুনরায় আবার উঠে যাবে। তো যখন এই গ্রুপের এই জায়গায় ক্ষয় হয়ে যায় তখন কিন্তু পূর্ণাঙ্গভাবে মোবিল উঠতে পারে না। তো এটা হলো মোবিল পাম্পের যে মেন ভূমিকায় কাজ করে। এই পিনিয়ামের সঙ্গে ভিতরে কিন্তু পিনিয়াম আছে, এই পিনিয়ামের সঙ্গে এই পিনিয়ামের কাজ ঠিক এইভাবে ঘোরাতে থাকে। তো এখানে যখন এটা ঘুরতে থাকে তখন এই পিস্টনটা থাকে এইভাবে, ঠিক এইভাবে। এখানে কিন্তু এই গ্রুপের কথা বললাম, এটা কিন্তু মিল হতে হবে। তাহলে এই দিক দিয়ে যখন ঘুরে তখন এখানে থাকতেছে স্প্রিং, যেমন এই স্প্রিংটা এখানে থাকবে এবং এই স্থানে এইভাবে কাজ করবে। এটার কাজ হলো এই আপ ডাউন। তাহলে আপ ডাউন যখন করবে, এটা যখন ঘুরবে তখন এটা আপ ডাউন করবে, এবং আপ ডাউন করার সময় এই ছিদ্র দিয়ে মোবিল ইনপুট হয়ে যাবে উপরে, যখন চলে যাবে। আবার যখন নিচের দিকে আসবে তখন মোবিলটা আউটপুট হবে। তো আউটপুট যেভাবে হয় আর ইনপুট যেভাবে হয়, এখানে মোবিল পাম্পের মধ্যে দুটো ছিদ্র আছে, যা এক সাইড দিয়ে এই সাইড দিয়ে ইনপুট হচ্ছে, আবার পাশাপাশি এখানে একটা ছিদ্র আছে যেটা আউটপুট হচ্ছে। তো যখন আউটপুট হয় তখন ঠাসি দিয়ে এই পাইপের মধ্যে দিয়ে আউটপুট হয়। এখানে একটা বল আছে এবং পাশে আছে স্প্রিং দ্বারায় বলটিকে এই জায়গায় আটকানো আছে। যখন পাম্পে কাজ করে তখন কিন্তু এই পাইপে বলের উপর প্রেশার পড়ে মোবিল পাম্পের ওয়েলে, তখন কিন্তু এই দিক দিয়ে মোবিল পাম্প থেকে মোবিল বের হয়ে আসে। যখন স্টার্ট বন্ধ করে দেওয়া হয় তখন কিন্তু এই বলের কারণে মোবিল বের হতে পারে না। তো ঠিক এইভাবেই এখান থেকে মোবিল ইনপুট এবং আউটপুট হয়। তো যেহেতু আমাদের এই লিভারটা যে জায়গায় কাজ করে এখানে ক্ষয় হয়ে গেছে, আবার আমরা এটাকে গ্যাস করে পূর্ণাঙ্গ করে আমরা কাজ করে দেব। এখান থেকে যদি আমরা ওয়েল সিলটা খুলি তাহলে আমাদের কিভাবে খুলতে হবে, এই রিং রাবার বা ওয়েল সিলটা যদি কেটে যায় তাহলে কিন্তু মোবিল পড়া বন্ধ হয় না,
তো এটা খুলতে গেলে একটু সাবধানে খুলতে হবে। তো রাবারটা বাই করা খুব কঠিন, এটা যদি ছিঁড়ে যায় তাহলে তো শেষ। তো রাবারের যদি কোনো সাইডে কেটে যায় তাহলে কিন্তু আর মোবিল ঠেকবে না। ঠিক আছে, এটা যেরকম খুলতে আমরা খুব সাবধানে খুললাম এবং লাগাইতেও কিন্তু আমাদের খুব সাবধানে লাগাইতে হবে, তাইলেই মোবিল পড়বে না। তো আমরা গ্যাস করে নিয়েছি। এই গ্যাস করার পরে কিন্তু এটা ফিনিশিংটাই হলো বড় জিনিস। আসলে এটা হেডের ক্যাম যেমন থাকে একটু ভি করা, এরকম কিন্তু ভি করা হবে হালকা। তো আমরা এবার মোবিল পাম্প সেটিং করে দেখব যে কতটুকু কাজ করে। আর এটা কিন্তু দেখা জরুরি, যদি বেশি উঁচা থাকে এটা তাহলে সমস্যা থাকবে। এছাড়া যদি বেশি আমরা ঘষে সাপোর্ট করে ফেলি এতেও মোবিল কম উঠবে। তো এদিকে দেখা লাগবে, তো আমরা আগে সেটিং করে দেখব। তো আমরা টেস্টের জন্য সেটিং করছি এটা কেমন কাজ করবে। তো এখানে কিন্তু এখানে ধরতে হবে, এছাড়া পজিশন অনুযায়ী না গেলে কাজ হবে না। তো যাই হোক, পজিশন অনুযায়ী চলে আসছে। এখানেই কিন্তু মূল ফ্যাক্ট কতটুকু কিভাবে কাজ করবে। এখানে কিন্তু যেভাবে কাজ করছে এর চেয়ে যখন আমরা অ্যাক্সিলারেটর ধরবো তখন কিভাবে কাজ করবে আমরা সেটাও দেখব। আর এটাই হলো এর কাজ, এটা ঘূর্ণীয়মান এবং ওই সেই কাঁধা, যে কাঁধার উপর দিয়ে উঠবে মোবিল পাম্পটা কাজ করবে। এবং এই কাঁধার পর থেকে কিন্তু মোবিল ইনপুট হবে এবং আউটপুট হবে, ঠিক এইটুকার মধ্যেই কিন্তু কাজ করবে। এখন কিন্তু মোবিল নেওয়া শেষ, এবার মোবিল দেওয়া শেষ আর কি। এরপরে আবার মোবিল নেওয়া শুরু করলো, ঠিক এভাবে নিতে থাকবে যখন ফুল। এই যে এটা হলো নেওয়ার সিস্টেম। তো যদি অ্যাকুরেট কাজ করে তাহলে ঠিক আছে। আর এইরকম যখন অ্যাক্সিলারেটরটা ফুল উঠে গেল তখন বাঁধে কি না, এই যে এখানে পিনিয়াম একটু প্রেশার পাচ্ছে, পিনিয়াম কিন্তু ঘুরতে চাচ্ছে না, এটা কিন্তু ঘুরতে চাচ্ছে না পিনিয়ামটা। তো এতে যদি না ঘোরে তাহলে আমরা এখান থেকেই আগে নির্ধারণ করব কতটুকু আরও ঘষে দিতে হবে। আর যদি আমরা এরকম জোর জুলুম করে ঘোরাতে যাই তাহলে পিনিয়াম ভিতর থেকে নষ্ট হয়ে যাবে, বেঁধে যাচ্ছে। এদিকে বাইরে গেলে যখন পিনিয়ামটা জোর করে ঘোরাতে যাবে পিনিয়াম নষ্ট হয়ে যাবে, অথবা ইঞ্জিনের মধ্যে যে পিনিয়ামটা আছে প্লাস্টিকের পিনিয়াম সেটা কিন্তু ভেঙে যাবে। তো এদিকে লক্ষ্য রাখতে হবে কাজের সময়। তো আমরা খুলে আবার পুনরায় এটাকে একটু পালিশ করে দেব। তো এই স্থানটা একটু বেশি আছে, যা এতটুকু থাকলে পিনিয়ামটা ঠিক মতো কাজ করতেছে না, এগুলো আমরা একটু পালিশ। তো আমরা যতটুকু এখানে বাড়তেছে আমরা একটু পালিশ করে দেব, এছাড়া শিরিষ কাগজ দিয়ে সমান করে দেব যাতে পিনিয়ামটা স্মুথভাবে কাজ করে। এখানে কিন্তু পিনিয়াম যদি ঠিকমতো ঘুরতে না পারে তাহলে কিন্তু মোবিল পাম্পের প্লাস্টিকের যে পিনিয়াম আছে ইঞ্জিনের মধ্যে ওটা ফেটে যাবে বা ভেঙে যাবে, কাজ করবে না। অথবা মোবিল পাম্পের ভিতরে যে পিনিয়ামটা আছে ওটার দাঁতগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য কাজের সময় অন্তত এগুলো সুন্দরভাবে দেখে দিতে হবে যে কতটুকু প্রয়োজন আর আমরা কত বেশি রেখেছি এখানে। এইটুকু করবে যেহেতু এখান থেকে এই পর্যন্ত। তো আমরা বারংবার এগুলো ট্রাই করব যে কোথাও পিনিয়াম আটকে যাচ্ছে কিনা, এদিকে আমরা লক্ষ্য রেখে কাজ করে দিলেই হবে। আর এই কাজগুলো আসলে ক্রিটিক্যাল কাজ, যেগুলো কোম্পানি একবার করে দেয় কত মজবুত সুন্দর আমরা করতে পারি না। এই জন্য এটা হলো লোহার উপরে আমরা পিতল গ্যাস করেছি, যা পূর্বে লোহারই ছিল। তো
তো এটা যদি ওয়ার্কশপে সুন্দরভাবে হুবহু বানায় দিতে পারে তাহলে কিন্তু হয়তো কাজটা ভালো হবে অরিজিনাল মাপে, আর এটাও কাজ খারাপ হবে না, এটা ভালো হবে। তবে কাজের মূল বিষয়টা হলো মনোযোগ দিয়ে কাজ করলে যেটা করছি এটাও লং টাইম বা দীর্ঘস্থায়ীভাবে চলবে। এখন কিন্তু অনেক সুন্দর একটা সাইজে চলে আসছে। এটা আসলে হেডের ক্যাবের মতোই হয়। তো আমরা এবার দেখব যে আর প্রিমিয়াম বাঁধে কিনা। ভালোই দিছে। তো এরকম লিভার কাজ করবে যখন আমরা অ্যাক্সেলেটর টানবো, পিক আপ জোরে আসতে দেবো এরকম। তো এখানে আমরা প্রিমিয়ামটা ঘুরায় দেখবো আসলে বাঁধে কোথায়, কেমন অবস্থায় বাঁধে। এটা কিন্তু এই জায়গায় আসলে ফুল অ্যাক্সেলেটর যখন ধরা হচ্ছে তখন বাঁধতেছে। তাহলে যদি ফুল অ্যাক্সেলেটর ধরার সময় বাঁধে, এছাড়া একটু যদি কম থাকে তখন হালকা বাঁধতেছে। তো এগুলোই লক্ষণীয় বিষয় যে আসলে বাঁধে কেন। তো আমরা এখন যেভাবে ঘোরায় দেখলাম এখন কিন্তু আর বাঁধছে না সেভাবে। তো যেহেতু বাঁধছে না, আমরা উপরের ক্যাপটা লাগাবো, লাগানোর পরে আবার ঘোরায় দেখবো যে বাঁধে কি না। যদি না বাঁধে তাহলে আমরা মোবিল পাম্পটা পরিষ্কার করে লাগিয়ে দেবো। তো মোবিল পাম্প লাগাতে কিন্তু যে বিষয়গুলো দেখতে হয় এর ভিতরে যে গ্রুপগুলো আছে দুই পাশের, তো এই উপরের যেটা মোবিল পাম্পে কাজ করাবে, এরকম আপ ডাউন করাবে, এটার কিন্তু দুই মুড়ে, এক সাইডে একটু উঁচা এক সাইডে একটু নিচে থাকে, যাতে অ্যাকুরেটভাবে বসাই। দুটো আমরা এই দুই কালার দুটো যেন দেখে লাগাই। তাছাড়া কিন্তু উঁচার জায়গায় নিচুর জায়গায় উঁচা হলে কিন্তু কাজ করবে না, প্রিমিয়াম নষ্ট হয়ে যাবে। তো আমরা যেহেতু ঠিক আছে আমরা বাইর করে নিলাম, আমরা এবার সিলটাকে লাগাবো, অয়েল সিল, যেটা মোবিল রাবার বা মোবিল অয়েল সিল। এটা ঢোকাতেও যেমন কষ্ট, একটু এলোমেলো হলে কেটে যাবে, আবার যদি বাইর করতে লাগে তখনও কিন্তু সাবধানে বের করতে হয়। এই সিল যদি কেটে যায় তাহলে কিন্তু আমি মোবিল ঠেকাতে পারবো না। খুবই সাবধান, একটু যদি ছিঁড়ে যায় তাহলে এই সর্বনাশ। তো যাই হোক, উঠে গেছে সুন্দরভাবে, আশা করি মোবিল লিক করবে না। তো স্প্রিংটা আমরা সেটিং করে নেব এভাবে। তো ঠিক এভাবে সেট হয়ে গেল। তো ঠিক এরকম কাজ করবে। যদি বেশি টাইট হয়ে যায় অ্যাক্সেলেটার তাহলে আমরা কিন্তু সেন্টার হেডের থেকে এই পাশেও লাগিয়ে দিতে পারি, তখন সফট হয়। এবার আমরা মোবিল পাম্পে মোবিল দিয়ে মোবিল পাম্প চেক করছি। তো আসছে, আসলে হাত দিয়ে ঘোরানো অত স্পিডে তো ঘোরানো যায় না। তো যেহেতু মোবিল আসছে, আমরা এবার কভারটা লাগাই ইঞ্জিনের সঙ্গে সেটিং করে দেব যে মোবিলটা আসলে স্বচ্ছভাবে আসছে কিনা। এছাড়া আমরা এখানে রিং রাবার দিয়ে দেবো যাতে এদিক দিয়ে লিক না করে। তো আমরা মোবিল পাম্পের উপরের ক্যাপটা সেটিং করে দিচ্ছি। আর এটা হলো চেক বোল্ট, মোবিল পাইপ দিয়ে ঠিকমতো মোবিল পাম্পের মধ্যে পুরাপুরি আসছে কিনা এর জন্য চেক বোল্ট। আমরা চেক বোল্ট খুলে নেব যখন হচ্ছে মোবিল পাম্প লাগাবো, মোবিল পাম্পের লাইনটা দিয়ে দেব, দেখব মোবিলটা পরিপূরকভাবে এর মধ্যে আসছে কিনা, এবং পরিপূরকভাবে যাতে এসে থাকে
এর মধ্যে যত হাওয়া না থাকে সেভাবে আমরা এই চেক নাট দিয়ে হাওয়া বের করে দেব। তো ঠিক আছে, মোবিল পাম্প আমরা এবার বাইকের সঙ্গে সেটিং করার জন্য রাবার রিংটা দিয়ে সেটিং করে দেব। আমরা CRLF কোম্পানির মোবিল পাম্প লাগিয়েছিলাম, এর কিছু আবার রিপেয়ারের কাজ আছে। তো আমরা এই বাইকের যেটা অরিজিনাল মোবিল পাম্প ছিল এটা আমরা রিপেয়ার করেছি, এটা আমরা লাগাবো। তো এটাই বাইক অরিজিনাল, তো আমরা এটা রিপেয়ার করেছি, এটাই আমরা লাগাবো এখন। আর ওটা খুলে দিচ্ছি। তো আমরা পুরাতন যে মোবিল পাম্পটা এটা আমরা বের করে নিলাম, যেটা লাগানো ছিল CRLF কোম্পানির। এটা তো আমরা এটা রিপেয়ারের জন্য রেখে যেটা রিপেয়ার করলাম ওটা আমরা সেটিং করব। তো মোবিল পাম্পের যে পিনিয়াম ঠিক এই জায়গায় আছে, এটা কিন্তু যখন ঘোরে তখন মোবিল পাম্পে কাজ করায়। ইঞ্জিন পিনিয়াম ঘোরে তখন কিন্তু ঠিক এইভাবে রানিংয়ে যায়, একদম পারফেক্টভাবে ঘুরতে থাকে। তো এটা আমরা মিল করে নেব যাতে এক চান্সে লাগানো যায়। এছাড়া কিক দিয়ে আমরা পজিশনটা ঠিক করে নেই যদি এক চান্সে না হয়। তো আমরা মোবিল পাম্প লাগানোর সময় মোবিল পাম্পটা যাতে সুন্দরভাবে ঢোকে এর জন্য আমরা কিক দিয়ে নেব, মোবিল পাম্প ঠেলা দেবো এবং কিক দেবো। এছাড়া মোবিল পাম্পের যে গোড়ে রিং রাবার থাকে, এই রিং রাবার যদি অতিরিক্ত টাইট হয় তাহলে কিন্তু মোবিল পাম্প ঠিকমতো ঢুকবে না। আর যদি ব্যাঘাত ঘটে ঢোকাতে তাহলে কিন্তু মোবিল পাম্প হয় ভেঙে যাবে অথবা প্রিমিয়াম নষ্ট হয়ে যাবে। তো আমরা এদিকে লক্ষ্য রেখে কাজ করব। তো এখানে কিন্তু বাবুল বা ভুটে আসছে, যেহেতু মোবিল পাম্পের মধ্যে মোবিল ভরে যাচ্ছে। মোবিল পাম্পের মধ্যে যখন মোবিল ভরে যাবে, ফুল ভরে যাবে, এরকম ভুটে ওটা যখন বন্ধ হয়ে যাবে তখন আমরা এই বোল্টটিকে টাইট দিয়ে দেব। তো এখন কিন্তু পূর্ণাঙ্গভাবে মোবিল পাম্পে মোবিল চলে আসছে। আমরা এবার মোবিল পাম্পের এই নাটটিকে বা বোল্টটিকে টাইট দিয়ে দেবো। তো এরকম মোবিল কিন্তু ফুললি ফুল এদিক দিয়ে যখন সার্কুলার হবে তখন আমরা এই বোল্টটিকে পরিমাপ মতো টাইট দিয়ে দেব। তো মোবিল পাম্পের আমরা তারটা লাগিয়ে দিচ্ছি, বাইকটিকে স্টার্ট দেব। সো আমরা জাস্ট এখন স্টার্ট দেবো, আমরা দিয়ে দেখবো মোবিল কিরকম আসছে, তেল ছাড়া ঠিক আছে। তো আমরা বাইকটিকে স্টার্ট দিলাম, সেই সুন্দর। তো আমরা যেভাবে মোবিল পাম্পের কাজ করলাম এটা কিন্তু যত সূক্ষ্মভাবে কাজ করে দেওয়া যাবে তত কিন্তু ভালো রেসপন্স পাওয়া যাবে মোবিলের। এছাড়া আমরা ইঞ্জিনের রিং পিস্টন যেগুলো সেটিং করে দিলাম, যদি কেউ এইভাবে অ্যাকুরেটভাবে ভেবে চিনতে পরিষ্কার করে সেটিং করে তাহলে কিন্তু বাইকের অরিজিনাল সাউন্ড আনতে পারবে ইঞ্জিনের অন্তত। আর যদি সাইলেন্সার পাইপ ভালো থাকে তাহলে আরও ভালো স্মুথ সাউন্ড হবে। এছাড়া অরিজিনাল কার্বোরেটর, জাপানি কার্বোরেটর, যদি তাইওয়ানের কার্বোরেটরও হয় সেটা কিন্তু অ্যাকুরেট অ্যাডজাস্ট থাকতে হবে। তাহলে কিন্তু এই বাইক চালায় যেরকম আরাম পাওয়া যাবে বা মজা পাওয়া যাবে, তেমনি কিন্তু বাইকের সাউন্ডটাও সকলের মন ছুঁয়ে যাবে। এছাড়া অ্যাডজাস্টের যে বিষয়গুলো থাকে আমরা তো দেখিয়েছি, আর পাশাপাশি সাকশন প্লেটটা যেন সুন্দর থাকে এবং অযথা সাকশন প্লেট যেন আমরা না নাড়ি, তাইলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে। এছাড়া সিলিন্ডারের যে চোখগুলো আমরা দেখিয়েছি, তো ওগুলো যেন সুন্দরভাবে কাজ করানো থাকে এবং পরিষ্কার থাকে, সাইলেন্সারের সমস্ত ফুটাগুলো পরিষ্কার থাকে, তাহলে সাউন্ডও ভালো হবে এবং বাইকের তেলও কম খাবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।